কোলাহলমুক্ত প্রাকৃতিক নিরিবিলি পরিবেশে বন্ধুদের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটানোর জন্য পারফেক্ট একটা পরিবেশ ড্রিম ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। নতুন আঙ্গিকে নতুন রূপে বাচ্চাদের গেমস রাইড, মজাদার দারুণ সব খাবার, নাগরদোলা সহ নানা আয়োজন নিয়ে প্রস্তুত। মাঝে মধ্যে যখন আপনাকে নিজেকে রিসার্চ করার প্রয়োজন অনুভব করবেন, ভিজিট করতে পারেন এই রেস্টুরেন্টটি। খোলামেলা প্রাকৃতিক পরিবেশ আর কিছু না হলেও মন খুলে প্রাণটা ভরে নিঃশ্বাস নিতে পারবেন। আর এই রেস্টুরেন্টে আপনারা বিফ বারবিকিউ, চিকেন বারবিকিউ, সেট মেনু, চিকেন সাসলিক, শিক কাবাব, মটকা বিরিয়ানি, ছোলা বাটোরা, চিকেন চাপ, চিকেন ফ্রাই, চটপটি, হালি ফুচকা, বার্গার, লুচি সব ধরনের মানসম্মত খাবার পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন চা। যারা চা লাভার আছেন তারা তো ট্রাই করতেই পারেন। আর এই রেস্টুরেন্টটির লোকেশন হলো হিসমি পুরানাপোল বাইপাস রোড, জয়পুরহাট। আর এই রেস্টুরেন্টটি রাস্তার পাশে হয়। এখানে আসার সুবিধা অনেক বেশি। সুন্দর মনোরম পরিবেশে সূর্যাস্ত দেখা